बेईमानी मैंने ही मिटानी, भ्रष्टाचारी मैंने ही संभाली जिम्मेदारी सांपों से। চোখে দিয়ে একই জাদু করলি, মনে হয় সত্যি সমাজসেবী গৌরীশঙ্কর অধিকারী মহাশয় এবং মঞ্চে রয়েছেন আমাদের অঞ্চলের বিশিষ্ট অতিথিবৃন্দ মহোদয়গণ। আমরা প্রথমে আজকে আমাদের ক্লাবের সভাপতি সুধাংশু বর্মন মহাশয় আজকের এই অনুষ্ঠানে সভাপতি করবেন। ওনাকে আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করার জন্য নাম প্রস্তাব করছি। Come on,